আপন করে গ্রহণ করে নাও, তাহলে তোমার এই হরিণকে আমরা ছেড়ে দিতে পারি, নতুবা নয়। হ্যাঁ, আমারও কি শর্ত আছে বলো সুন্দরী? তাহলে তোমার কিসের শর্ত? হ্যাঁ, আমি তোমাকে বনমাল্য দেব, কিন্তু শারীরিক মিলনের ফলে যদি আমার গর্ভে কোনো যদি সন্তান এসে যায়, তাহলে সেই সন্তানের নামে অর্ধেক রাজ্য ও অর্ধেক সৈন্য দিতে হবে। তাহলে আমি তোমাকে বনমাল্য দিয়ে আপন করে গ্রহণ করে নেব। ঠিক আছে সুন্দরী, তোমার গর্ভে যদি সন্তান এসে যায়, তাহলে আমি সেই সন্তানের নামে অর্ধেক রাজ্য অর্ধেক সৈন্য দিতে রাজি আছি। এসো সুন্দরী, আমার বনমাল্য দিয়ে আপন করে গ্রহণ করে নাও। ওরে মন্ত্রী সেনাপতি আজ তোমার শোনে বারে বা এই মিলেছি গো মিলানে। আচ্ছা আচ্ছা, এই মিলেছি গো মিলানে। আচ্ছা আচ্ছা, অবন্ধু এসো মিটাও মনের বাসনা। বারে বা, অবন্ধু পুরাও মনের কামনা। বারে বা, ছাড়ে অগভীরে কেন বোঝো না, অসময় সময় সময় করে কামনা। ও তুমি নারীর তা কেন বোঝো না, অবন্ধ এসো মিটাও মনে বাসনা। আমি তোমাকে মনে প্রাণে ভালোবাসি, এই জীবন তোমাকে দিলাম ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
তবু প্রিয়া ভালোবাসা কোনোদিন ভোলা যায় না গো, ভালোবাসা কোনোদিন ভোলা যায় না। এ ভালোবাসা ভালোবাসার মতো ভালো বাসলে তার কি গো ভোলা যায়। ভালোবাসার মতো ভালো বাসলে তার কি গো ভোলা যায়। কোথাও যাবে না এই ভালোবাসায় জাতি মানে মন চেয়ে থাকে তবু তারা সারি কি বলা যায়। তাহলে তোমার পরিচয় বলো। আমার আমার নাম শকুন্তলা বন্ধু, তাহলে তোমার পরিচয় বলো। শোনো শকুন্তলা, আমি হলাম গান্ধর্ব নগরের রাজা মহারাজ দুষ্মন্ত। আমি হরিণ শিকার করতে এসে আর আমি তোমার শশিকলা রূপ দেখে আজ মুগ্ধ হয়েছি। এসো আমার কাছে এসো, তুমি বলো সত্যি করে আমাকে, ছেড়ে কখনো কোথাও যাবে না। আমি চন্দ্র সূর্য গ্রহ তারা সকলকে সাক্ষী রেখে কথা দিচ্ছি, আমি তোমাকে ছেড়ে কখনো কোথাও যাব না, কখনো কোথাও যাব না। তুমি হলো আমার সাথী, তোমায় আমি ভালোবাসি। আর আমার হাতে রাখছি, আমি তোমাকে পড়িয়ে দিলাম, এই হাতে রাখছি যতদিন তোমার কাছে থাকবে ততদিন তোমার সেই প্রিয়জনকে মনে করবে। আমি এখন আসি শকুন্তলা, আমি এখন আসি, আবার দেখা হবে, আবার দেখা হবে। এসো বন্ধু, এসো এসো, আবার দেখা হবে। বিদায় বিদায়, আমি আসি।